আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সব ভালোই আছেন। পোকো তো আমাদের মাঝে অনেক জনপ্রিয় এবং পোকো আমাদের মাঝে সবসময় আকর্ষণীয় সব স্মার্টফোন লঞ্চ করে থাকে। আর পোকো তো আমাদের মাঝে লঞ্চ করতে যাচ্ছে তাদের একটি নতুন ফ্ল্যাগশিপ কিলার স্মার্টফোন। আর এই ফোনটি হলো পোকো F3 সাকসেসর পোকো F4। আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পোকো F4 এই ফোনটির ফুল ডিটেলস ও খুঁটিনাটি বিষয় নিয়ে। এই ফোনটিতে কি কি স্পেসিফিকেশন দিয়ে মার্কেটে নিয়ে আসতে যাচ্ছে পোকো, আর কবে নাগাদ লঞ্চ হতে পারে, বাংলাদেশ ও ইন্ডিয়ান মার্কেটে পাওয়া যাবে কিনা এবং বাংলাদেশ ও ইন্ডিয়ান মার্কেটে কত টাকা প্রাইস হতে পারে, আর এই ফোনটি কতটুকু ভ্যালু ফর মানি প্রোভাইড করবে, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। সো আপনাকে বলবো, আপনি যদি এই ফ্ল্যাগশিপ ক্লিয়ার স্মার্টফোনটি সম্পর্কে জানতে আগ্রহী থাকেন তবে আপনাকে বলবো আজকের ভিডিওটি আমাদের সাথে কন্টিনিউ করার জন্য। আর যারা আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করেছেন তাদের ওয়েলকাম। বন্ধুরা, আপনাদের একটি সাবস্ক্রাইব আমার ও আমার চ্যানেলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমার ও আমার চ্যানেলের ভাগ্য বদলে দিতে পারে। তাই বলছিলাম, আপনার মহামূল্যবান সাবস্ক্রাইবার হিসাবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী আপডেট পৌঁছে যায় অতি সহজে আপনার কাছে। আর যারা অলরেডি আপনার মহামূল্যবান সাবস্ক্রাইবটি আমাদের করে দিয়েছেন তাদের আন্তরিকভাবে ধন্যবাদ ও অভিনন্দন। চলুন তাহলে দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আলোচনা করবে এই ফোনটির লুক ও ডিজাইন নিয়ে। এই ফোনটিতে ব্যাকসাইডে ব্যবহার করা হয়েছে কোয়াড ক্যামেরা সেটআপ, সামনে থাকছে পাঞ্চল কাটিং সেলফি ক্যামেরা। এই ফোনটি সামনে ও পেছনে ব্যবহার করা হয়েছে গ্লাসের প্রোটেকশন, যার ফলে ফোনটি হাতে নিলে একটি দুর্দান্ত প্রিমিয়াম হ্যান্ডসান ফিল পাওয়া যাবে। এই ফোনটিতে আরও ব্যবহার করা হয়েছে USB Type-C পোর্ট, সাথে থাকছে সাউন্ড স্পিকার এবং আরও থাকছে 3.5 মিলিমিটার একটি অডিও জ্যাক। এই ফোনটিতে আরও থাকছে 65 ওয়াটের একটি ফাস্ট চার্জার, এখানে 33 ওয়াটের একটি ফাস্ট চার্জার দিয়ে নিয়ে আসতে পারে। এবং এই ফোনটির ডিসপ্লে সিকিউরিটির জন্য ব্যবহার করা হয়েছে গ্লাসের প্রোটেকশন হিসেবে গরিলা 5 এবং এই ফোনটির হাই সিকিউরিটির জন্য ব্যবহার করা হয়েছে ইন ডিসপ্লে অপটিক্যাল 2.1 ফিঙ্গার সেন্সর। এই সেন্সরটি অত্যন্ত দ্রুত এবং অত্যন্ত ফাস্ট কাজ করে থাকে। তো লুক ও বিল কোয়ালিটির দিক থেকে আমার কাছে এই ফ্ল্যাগশিপ কিলার স্মার্টফোনটি চমৎকারই মনে হয়েছে। এবার আসা যাক ডিসপ্লে সেকশনের দিকে। এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে 6.78 ইঞ্চি মাপের 120 হার্টজের সুপার অ্যামোলেড প্যানেল, তবে এখানে 144 হার্টজের সুপার অ্যামোলেড প্যানেল দিয়েও নিয়ে আসতে পারে। এই ফোনটির ডিসপ্লেটি হতে যাচ্ছে HDR10+ সাপোর্টেড। তো ডিসপ্লে কোয়ালিটি এবং এই ফোনটির ডিসপ্লেতে থাকতে যাচ্ছে HDR10+ সাপোর্টেড। এই ফোনটির ডিসপ্লে ও কালারের গুড কম্বিনেশন থাকবে। এই ফোনটি ডিসপ্লেটি আমাদের চোখে যেমন দেখতে ভালো লাগবে তেমনি সানলাইটের গুড পারফরমেন্স পাওয়া যাবে। তো ডিসপ্লে কোয়ালিটি এক কথায় জোস হতে যাচ্ছে, যেহেতু এখানে 120 হার্টজের সাথে সুপার অ্যামোলেড প্যানেল দিয়ে নিয়ে আসতে যাচ্ছে পোকো। আমার কাছে মনে হয় এই ফোনটির ডিসপ্লেটি অত্যন্ত স্মুথলি পারফরমেন্স পেয়ে যাবেন এবং গেমারদের ক্ষেত্রে এই ফোনটি অত্যন্ত দুর্দান্ত হতে যাচ্ছে। এবার আসা যাক ক্যামেরা সেকশনের দিকে। এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে যে কোয়াড ক্যামেরা সেটআপ, তার প্রথমে থাকছে 108 মেগাপিক্সেল একটি প্রাইমারি ক্যামেরা এবং এখানে যথাক্রমে আরও থাকছে 8 মেগাপিক্সেল একটি আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স এবং 5 মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্স, 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। তবে এখানে টেলিফটো ক্যামেরা দিয়ে নিয়ে আসার সম্ভাবনা রয়েছে। এই ফোনটির ফ্রন্ট ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে 20 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এই ফোনটির ব্যাক সাইডের ক্যামেরা দিয়ে 4K রেজুলেশনের ভিডিও করা যাবে এবং ফ্রন্ট ক্যামেরা দিয়ে ফুল HD রেজুলেশনের ভিডিও রেকর্ড করার সাপোর্ট দেওয়া হবে। এবং এই ফোনটিতে সামনে ও পেছনে ব্যবহার করা হয়েছে ওয়াইএস, যাতে আপনি নড়াচড়া করা অবস্থায় দুর্দান্ত স্টাইলিশ ভিডিও রেকর্ড করতে পারবেন। এখানে আরও থাকতে যাচ্ছে সুপার স্কেপ নাইট মোড, পেয়ে যাবেন সুপার স্লো মোশন ভিডিও রেকর্ড করার সাপোর্ট এবং আরও পেয়ে যাবেন সুপার ম্যাক্রো শর্ট মোড, অর্থাৎ একটি ফোনের যে সকল ফিচার থাকা প্রয়োজন তার প্রায় সবগুলোই রয়েছে এখানে। এবার আসা যাক আর এই ফোনটির আরেকটি মূল হাইলাইটেড বিষয় প্রসেসর। এই ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে 880 প্রসেসর, যেটা হলো স্ন্যাপড্রাগনের আপকামিং ফ্ল্যাগশিপ প্রসেসর। এই প্রসেসরটি হতে যাচ্ছে খুবই দুর্দান্ত এবং প্রিমিয়াম। এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে আউট অফ দ্য বক্স অ্যান্ড্রয়েড 11 ও MIUI 12.5। তো এই ফোনটির প্রসেসরের পারফরমেন্স দিক বিবেচনা করে আমার কাছে মনে হয় এটি একটি দুর্দান্ত ফোন হতে যাচ্ছে। গেমের কথা আর কি বল, যেহেতু এখানে স্ন্যাপড্রাগনের 880 প্রসেসর দিয়ে নিয়ে আসতে যাচ্ছে, তাই এখানে আপনি স্মুথলি সকল ধরনের বড় বড় অ্যাপস এবং বড় বড় হাই সিটিংসের গেম স্মুথলি প্লে করতে পারবেন। আপনি কোনো প্রকার ল্যাকিং ছাড়াই PUBG, ফ্রি ফায়ার, কল অফ ডিউটি, স্পল 9 এর মতো বড় বড় গেম কোনো প্রকার ল্যাকিং ছাড়াই স্মুথলি পারফরমেন্স পেয়ে যাবেন। এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে ডুয়েল সিম স্ট্যান্ডবাই 5G সাপোর্টেড, সাথে থাকছে SD কার্ড স্লট, যাতে করে আপনি 512 GB পর্যন্ত স্টোরেজ বাড়িয়ে নিতে পারবেন। এই ফোনটিতে পেয়ে যাবেন 5000 mAh এর একটি ব্যাটারি। তো এই ফোনটি মিড বাজেটের মধ্যে আমার কাছে খুবই চমৎকার লেগেছে। এই ফোনটি আগামী বছরের জানুয়ারি মাসের দিকে মার্কেটে লঞ্চ হতে পারে। আর এই ফোনটি ইন্ডিয়ান মার্কেটে প্রাইস হতে পারে 35,000 রুপির আশেপাশে এবং এই ফোনটি বাংলাদেশ মার্কেটে পাওয়া যাবে 40 থেকে 45,000 টাকার মধ্যে। তো সর্বাধিক বিচার বিশ্লেষণ করে বলতেই পারি যে এই ফোনটি ফ্ল্যাগশিপ কিলার স্মার্টফোন হিসেবে এবং লুক ও ডিজাইন এবং পারফরমেন্সের দিক বিবেচনা করে আমার কাছে চমৎকারই লেগেছে। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, আর এই ফোনটি কেমন হতে যাচ্ছে তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর আমাদের চ্যানেলে যারা প্রথমবার ভিজিট করেছেন তাদের ওয়েলকাম। পাশাপাশি তাদের বলবো আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে করে অতি সহজে পরবর্তী আপডেট পৌঁছে যায় আপনার কাছে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের আন্তরিকভাবে ধন্যবাদ, অভিনন্দন।
আজকের মতো আল্লাহ হাফেজ।